হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে কিন্তু আমি দেখাবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর, সিঙ্গেল ডোর, ফ্রস্ট এবং নন ফ্রস্টেড ফ্রিজ। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা পাচ্ছেন ধামাকা 20% ডিসকাউন্ট এবং সাথে কিন্তু পাচ্ছেন ডিজিটাল রেজিস্ট্রেশন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে ওয়ালটনের ডাবল ডোরের সকল মডেল পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ 3F5 3D8 বড় বড় ফ্রিজগুলো পাবেন এবং ডয়ার সিস্টেম ডিজিটাল ডিসপ্লে ফ্রিজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। আজকে আমরা প্রথমে শুরু করবো হচ্ছে 6A9 GDSD মডেল দিয়ে, যেটা কিনা 619 লিটারের ওয়ালটনের ডাবল ডোর সেগমেন্টের ফ্রিজ হচ্ছে। এটা সবচেয়ে পপুলার একটি মডেল, সবচেয়ে লেটেস্ট না হলেও কিন্তু এটা কিন্তু সবচেয়ে পপুলার মডেল ওয়ালটনের। অন্যান্য মডেলের ভিতরে সবচেয়ে বেশি স্মার্ট এবং দেখতে চমৎকার। আর এই ফ্রিজটির পরে আমরা ফ্রিজ দেখাবো হচ্ছে ওয়ালটনের মাত্র 15,000 টাকা দামের ফ্রিজ, যেটা কিনা 15,000 টাকা দামেও কিন্তু ফ্যামিলি সাইজের ফ্রিজ পাবেন আপনার ডিপ এবং নর্মাল সবকিছু কিন্তু ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন। এবং প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা। তো চলুন দর্শক, আমরা এই ফ্রিজটা আপনাদেরকে দেখাই। এটার মডেল নাম্বারটা হচ্ছে WNI6A9SD মডেল। এটা লিটার হচ্ছে 582 হচ্ছে নেট, আর গ্রোস হচ্ছে 619 লিটারের। এটাতে ব্যবহার করা হচ্ছে MSO ইনভার্টার, ডুয়েল কন্ট্রোল এবং FDA ফুড গ্রেড ম্যাটেরিয়াল, যা কিনা খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না। অনেকেই ভাবে যে ওয়ালটন ফ্রিজে প্লাস্টিকের গন্ধ হতে পারে, এই ধরনের কোনো সম্ভাবনা নাই। 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস কিন্তু ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং ফ্রিজটাতে ব্যবহার করা হচ্ছে AI টেকনোলজি, যার ফলে মোশন ডিটেক্টর থাকবে। সামনে কেউ আসলে এই ফ্রিজটা কিন্তু অটোমেটিক ফ্রিজটা বুঝতে পারবে যে আপনার এই ফ্রিজের সামনে কোনো মানুষ আসছে, তখন ফ্রিজটা অটোমেটিক রেডি হয়ে যাবে আপনাকে অন করে ফ্রিজটা খোলার জন্য। যেরকম কিনা ফ্রিজের সামনে যখন আসবেন, এখান থেকে একটা মোশন লাইট জ্বলে উঠবে অটোমেটিকলি, এটা আপনারা অন করলে দেখতে পারবেন। হিউম্যান ডিটেকশন যেটা এখানে দেয়া আছে, ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেমও আছে। MSO ইনভার্টার, ডুয়েল কন্ট্রোল সিস্টেম পাবেন। সকল প্রযুক্তি কিন্তু আপনারা এই ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন। এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এই ফ্রিজের সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এবং এটি ছাড়া আমাদের কাছে আরেকটি মডেলও কিন্তু আছে ওয়াটার ডিসপেন্সার সহ, যেটা ওইটা যদি আপনারা চান 6D6, যেটা ওই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটাও কিন্তু আপনারা আমাদের ইন হাউসে আপনারা দেখে শুনে কিনতে পারবেন এবং সেটাতেও কিন্তু আপনারা ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাবেন MRP প্রাইসের উপরে। তো দর্শক, আমি এখন ফ্রিজটা খুলে দেখাচ্ছি। এই ফ্রিজের বাম পাশে হচ্ছে ডিপ, এই পাশটা কমপ্লিটলি ডিপের পোর্শন। এই ডিপের পোর্শনে পাচ্ছেন আপনারা 1টা 2টা 3টা 4টা 5টা পোর্শন পার্ট পাচ্ছেন। এবং ডিপে আইস জমানোর জন্য কিন্তু আইস চেম্বারও কিন্তু একটা পাবেন এখানে। তারপরে আপনার এখানে আইস কেসও কিন্তু একটা আছে। চমৎকার ফ্রিজটা আসলে দেখতে খুবই লুক্রেটিভ। এবং এই ফ্রিজের উপরে পাবেন LED ফ্ল্যাট লাইট, যেটা কিনা একটা প্রিমিয়াম কোয়ালিটির লাইট। এটা নর্মাল কিন্তু লাইটের মতো না, অন্যান্য ফ্রিজ এরকম থাকে, এটার ভিতরে সেরকম না। এটা প্রিমিয়াম কোয়ালিটির লাইট দেওয়া হয়েছে, হোয়াইট কালারের সাদা রঙের একটা LED কালার লাইট জ্বলবে। এবং এটা উপরেও কিন্তু কুলিংটা যাওয়ার জন্য একটা ব্যবস্থা আছে এবং নিচেও কিন্তু আলাদা কুলিং চেম্বার দেওয়া আছে, যার ফলে খাবার যে পাশেই রাখেন না কেন, দোনো পাশে কিন্তু খুব দ্রুত চিল ঠান্ডা করতে পারবেন এই ফ্রিজটার মাধ্যমে। এবং এটা কিন্তু এখানে পকেট পেয়ে যাচ্ছেন। এই পকেটগুলো কিন্তু প্রায় 4 থেকে 5 ইঞ্চির মতন চওড়া, যার ফলে ডোরটা কিন্তু দেখবেন যে অনেক মোটা। এই ডোর মোটার কারণটা হচ্ছে এই পকেটটা ডিপ সাইড ভিতরে গভীরতা দেওয়া হয়েছে, যার ফলে ডোরে আপনি চাইলে কিন্তু অনেক কিছু সেপারেট ভাবে রাখতে পারবেন এবং মাছ মাংস সবকিছু আপনি আলাদা আলাদা ভাবে রাখতে পারবেন। এবং এটার সাথে আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে এখানে কিন্তু খুব স্মুথ একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, যার ফলে আদা রসুন বাটি এই ধরনের কোনো কিছু রেখে কিন্তু এর থেকে স্মেল বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা ঠিক এটার ভিতরেই থাকবে। এবং এখানে একটা ছোট পকেটও কিন্তু খুব কিউট একটা পকেট দিয়েছে। তো এটা ছিল ডিপের সাইড, আর এই পাশটা হচ্ছে কমপ্লিটলি নর্মাল। এটা হচ্ছে নর্মাল সাইডটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই নর্মাল সাইডটা কিন্তু অনেক বড় একটা সাইড এবং এটা পাশেও কিন্তু অনেক চওড়া। এবং এখানে কিন্তু দেয়া হচ্ছে আয়নাজার একটা অপশন দেওয়া আছে। এই আয়নাজারের প্রোগ্রামটা হচ্ছে কি, আপনি একটা খাবারের গন্ধ যেন আরেকটা খাবারের সাথে ম্যাচ না করে, সেটা হচ্ছে আয়নাজার অপশনের কাজ। এবং এখানেও কিন্তু আপনি হিউমিডিটি কন্ট্রোল পাবেন। এটা ভেজিটেবল চেম্বারটা যখন আপনি জিনিসপত্র রাখবেন, তখন যেন খাবারের সবজিটা যেন না ঘামে, অনেক সময় সবজি ঘেমে ওঠে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হিউমিড কন্ট্রোলটা করতে পারবেন। এখানে হিউমিড কন্ট্রোল দেওয়া আছে, তো ক্যামেরাতে আসছে না, বাট এখানে কিন্তু হিউমিড কন্ট্রোলটা আপনারা ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এবং এটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ট্রে সিস্টেম এবং অটোমেটিক ওপেন হয়ে আসে যখন এটা ওপেন করবেন। মানে এটা দেখার মতো ফ্রিজ। এবং এর ভিতরে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটাতেও কিন্তু 5টা পার্ট ব্যবহার করা হয়েছে। এবং এটাতে কিন্তু এই পাশেও 5টা, এই পাশেও 5টা, এবং এখানে কিন্তু LED লাইটটা আরো বড়, যেহেতু এই পোর্শনটা বড়, এই জন্য এই পাশেরটা লাইটটাও কিন্তু অনেক বড় সাইজের লাইট ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু দুই পাশ যখন আপনি ওপেন করবেন খুব প্রিমিয়াম একটা লুক
দিবে আপনাকে, এবং রুমের ভিতরে কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড ভাইব দিবে। এবং এটার সাথে কিন্তু পাচ্ছেন কার্বন ফাইবার গ্যাস কিট, যার ফলে কিনা কোনো ধরনের ছত্রাক পড়ার সম্ভাবনা নেই, খাবারে দুর্গন্ধ হবে না। সকল দিক থেকে ফ্রিজটায় একটা ফ্রিজের যত ধরনের ভালো গুণাগুণ থাকে না কেন সকল গুণাগুণ কিন্তু এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্রিজটার ভিতরে পাচ্ছেন হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর, কম্প্রেসার 12 বছর। এই জিনিসটা আপনারা অনেকেই খেয়াল করে রাখবেন। এবং ফ্রিজের গায়ে কেনার সময় অবশ্যই এখানে 12 বছর গ্যারান্টি লেখা আছে কিনা সেটাও আপনারা দেখে নেবেন। যদি এখানে 12 বছর গ্যারান্টি লেখা না থাকে আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা না থাকে, তাহলে সেটা বি গ্রেড বা সি গ্রেড বা ডি গ্রেড হয়ে থাকে। এরকম কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করেন এবং অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে ওনাদের প্রোডাক্টে মনে হয় ঝামেলা আছে, যেহেতু 20% ডিসকাউন্ট দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কেন দিচ্ছে, অন্য জায়গায় তো দিতে পারছে না। আপনাদেরকে বলছি, আমাদের প্রোডাক্ট আমরা শুধুমাত্র যতটুকু সর্বনিম্ন লাভ করে, আমরা ওয়ালটনের ডিলার হওয়ার কারণে যতটুকু লাভ কম করেও কিন্তু আমরা প্রোডাক্ট বিক্রি করতে পারি। বাট ওয়ালটনের যে নির্দিষ্ট শোরুমগুলো আছে তাদের কিন্তু নির্দিষ্ট ধরাবাঁধা একটি প্রাইস থাকে, সেই প্রাইসের নিচে তারা কিন্তু চাইলেও সেল করতে পারে না। আর আমাদের প্রোডাক্টগুলো বি গ্রেড না সি গ্রেড না ডি গ্রেড, তারা হয়তো আপনাদেরকে এরকম মানে ভুলভ্রান্ত বুঝিয়ে থাকবে। তো এরকম ভুলভ্রান্ত বোঝার কোনো কারণ নেই। আপনারা কিন্তু চাইলে বি গ্রেড, সি গ্রেড, ডি গ্রেড প্রোডাক্ট কিন্তু বুঝে কিনতে পারছেন। কিভাবে বুঝবেন? এটা বোঝার একমাত্র প্রথম উপায় হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে কিন্তু যেটা থাকে সেটা 12 বছর গ্যারান্টি থাকে না। বি গ্রেড বা সি গ্রেড হলে ওয়ারেন্টি কার্ডে কম্প্রেসার গ্যারান্টি থাকে মাত্র 2 বছর বা 3 বছর, স্পেয়ার পার্টসের থাকে 1 বছরের মতন। আমাদের অফিসিয়াল প্রোডাক্ট হলে কিন্তু আপনি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর পাবেন, স্পেয়ার পার্টসের 4 বছর পাবেন, ডোর পাবেন 3 বছর। এটা কিন্তু অফিসিয়াল সারা বাংলাদেশে ওয়ালটন প্লাজার থেকে কিনেন, আমাদের থেকে কিনেন, যেখান থেকে কিনেন না কেন, এ গ্রেড প্রোডাক্ট হলে এই জিনিসগুলো থাকবে। আর যদি এ গ্রেড প্রোডাক্ট না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি যেগুলো বললাম ওয়ারেন্টিগুলো কম থাকবে। এবং এই অফিসিয়াল যে ওয়ারেন্টি কার্ডের ভিতরে জল ছাপে লেখা থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট। এটা হচ্ছে সহজ উপায়। এছাড়া আরো অনেক ধরনের উপায় থাকে, যেমন প্যাকেটের গায়ে বি গ্রেড লিখে দেওয়া হয়, সি গ্রেড লিখে দেওয়া হয়। কিন্তু অনেকেই আছেন যারা এই বি গ্রেড সি গ্রেড ব্যবসা করেন, তারা কিন্তু এই প্যাকেট থেকে স্টিকারগুলো তুলে ফেলেন আগে থেকে, যেন আপনারা বুঝতে না পারেন এ গ্রেড বি গ্রেড কিনা। তো সুতরাং আমি যেটা বললাম, ওই জিনিসগুলো না খেয়াল করে আপনারা অবশ্যই খেয়াল করবেন কিনা ওয়ারেন্টি কার্ডে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা আছে কিনা, আর ফ্রিজের গায়ে 12 বছর লেখা আছে কিনা। এছাড়াও আপনারা কিন্তু কাস্টমার কেয়ারে ফোন দিয়ে আমাদের প্রোডাক্ট বা যে কোনো প্রোডাক্টের বারকোড নাম্বার যেটা থাকে, সিরিয়াল নাম্বারটা, আপনার কাস্টমার কেয়ারে ফোন দিয়ে কিন্তু যাচাই করতে পারবেন আপনার প্রোডাক্টটি এ গ্রেড কিনা বি গ্রেড। আশা করি এই ব্যাপারে আর কারো কোনো কোশ্চেন থাকবে না। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে বা ভিডিওতে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি, আপনাদেরকে অবশ্যই রিপ্লাই মাধ্যমে জানিয়ে দিব। তো চলুন দর্শক, আমরা এরপর যে এই ফ্রিজটা দেখাই। এরপরে সাইজটা হচ্ছে এটা WNI 6A9 NF মডেল। এটাও কিন্তু অনেক বড় সাইজ, এটার মতোই বড়, এবং এটা ছিল ওভাল গ্লাসের, আর এটা হচ্ছে ফ্ল্যাট গ্লাস। আর 6D6 যেটা 6D6 কিন্তু একটু ওভাল, হালকা একটু ওভাল গ্লাস টাইপের, ওয়াটার ডিসপেন্সার সহ, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং ওটা তো কিন্তু আপনারা এমআরপি প্রাইস থেকে 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। তো এটার প্রাইসটাকে আমি বলেছি, প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি। এটার এমআরপি প্রাইস হচ্ছে 1,16,990 টাকা। এটাতে আমরা 23,400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 93,600 টাকা আমরা দিচ্ছি আপনাকে এই ফ্রিজটা। আর এরপরের ফ্রিজটা হচ্ছে এটার এই পাশে একটা প্রিমিয়াম ভাইব পাবেন। আর আমাদের এখানে কিন্তু ওয়ালটনের সকল ফ্রিজ পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সকল ফ্রিজে কিন্তু আমি একটা করে দেখাবো, এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আফটার ডিসকাউন্টে কত আসে সেটাও আমি দেখাবো। তো এটার পরে কিন্তু বলেছিলাম 15,000 টাকার ফ্রিজটা দেখাবো, সেটা একটু দেখাবো। আমি এই ফ্রিজটা একটু দেখিয়ে দিচ্ছি শর্ট ভিডিও করে। তো দর্শক, এটা লিটারটা আমি বলে দিই, এটা লিটারটা হচ্ছে 591 লিটারের ফ্রিজ। এটার এই পাশটা ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। এটা তো কিন্তু আয়নাজার অপশন পাচ্ছেন, 5টা তাক পাচ্ছেন এই পাশে, 5টা তাক পাচ্ছেন এই পাশে, সেম ওইটার মতো। ইন্টেরিয়র প্রাইস সেমই, শুধু আউটসাইডটা দেখতে একটু পার্থক্য, আর সাইজে শুধু একটু ছোট। দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 1,14,990 টাকা। 23,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 92,000 টাকা এই ফ্রিজটা আমার থেকে কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে, যেহেতু আপনারা অপেক্ষা করছেন 15,000 টাকা দামে ফ্রিজটা দেখার জন্য, এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ। এটা অনেকে বেডরুমও রাখেন, অনেকে আপনাদের নর্মালি কিন্তু ব্যাচেলার যারা আছেন তারা ব্যবহার করতে পারেন। এই ফ্রিজে কিন্তু 3টা পার্ট পাচ্ছেন, একটা পার্ট, 2টা পার্ট, নর্মালের 3টা পার্ট, এবং এখানে পাচ্ছেন ভেজিটেবল চেম্বার, এবং এখানে ডিপেও কিন্তু একটা পার্ট পাচ্ছেন। এটা সম্পূর্ণ ডিপে কিন্তু আইস জমানোর জন্য কিন্তু আইস ট্রেও আছে। আর আপনারা চাইলে কিন্তু এই পার্টগুলোকে খুলে আপনার প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী কিন্তু এটাকে নিচেও নামাতে পারবেন। তো
তো 3টা তাক কিন্তু দেখেন, তাকগুলো কিন্তু মোটামুটি যথেষ্ট চওড়া আছে। প্রতিটা তাকে কিন্তু আপনি ইজিলি জিনিসপত্র রাখতে পারবেন। যারা গ্রামের বাড়িতে যাচ্ছেন, গ্রামের বাড়িতে ছোট একটা ফ্রিজের দরকার পড়ে, তারা কিন্তু এই ছোট ফ্রিজটা ব্যবহার করতে পারেন। এখানে আইস ট্রে আছে, এখানে ছোট একটি ডিপও আছে, এবং এখানে ডোরে কিন্তু নর্মালি 3টা পকেট পেয়ে যাচ্ছেন। মোটামুটি 2-3 জন চলার জন্য কিন্তু এনাফ একটা সাইজের ফ্রিজ, এবং এখানে কার্বন ফাইবার গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। আর লিটারটা বলে দিচ্ছি, এটা লিটারটা হচ্ছে 93 লিটারের ফ্রিজ, 93 লিটারের ফ্রিজ। এটা এমআরপি প্রাইস হচ্ছে 18,290 টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,000 টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা এরপরে যে ফ্রিজগুলো দেখাবো ডাবল ডোরের, আরো 2টা ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিসপ্লেতে। সেই 2টা ফ্রিজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোর আইটি ফ্রিজ, এটা মডেল নাম্বার হচ্ছে WNI5F3DD। তো ডিডি সংক্ষেপে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এটা উপরে ডিজিটাল ডিসপ্লে চলে আসছে, আর সেগুলোও কিন্তু যে আগে যে 2টা দেখালাম সেই 2টা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছিল। এটা শুধু লিটারের ছোট, এটা লিটারটা হচ্ছে 563 লিটারের ফ্রিজ, আর ওটা ছিল আপনার 591 লিটার, সামান্য একটু ছোট, বাট এটা কিন্তু প্রাইসটা খুব ফ্রেন্ডলি। আর এটা ডিপটা এই পাশে 5টা পার্ট পাচ্ছেন ডিপে, আর এটা নর্মালও কিন্তু আপনারা 5টা পার্ট পেয়ে যাচ্ছেন, এবং ভিতরের সাইডগুলো কিন্তু যথেষ্ট বড়। যারা ছোট ফ্যামিলি আছেন বা ডাবল ডোর ফ্রিজের শখ আছে, দামে কম মানে ভালো, সেটা কিন্তু ওয়ালটনের বিকল্প অন্য কোনো কিছু হতে পারে না। অন্য যে কোনো ব্র্যান্ডে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে যান না কেন, আপনাদের এই সাইজের একটা ফ্রিজ কিনতে গেলে, 600 লিটারের ডাবল ডোর ফ্রিজ কিনতে গেলে 3 থেকে 3.5 লক্ষ টাকা লাগবে। সেখানে কিন্তু আপনারা মাত্র 92,000, তারপরে 93,500 এরকম দামে কিনতে পাচ্ছেন। আর এইটার এমআরপি প্রাইস হচ্ছে আপনি 98,990 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 79,000 টাকা, মানে 80,000 টাকা লাগছে না, 79,200 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এবং আমাদের এটাই কিন্তু ফিক্সড প্রাইস, এরপরে কোনো দাম হবে না। দয়া করে দামাদামি করার চেষ্টাও করবেন না আমাদের শোরুমে এসে। আমরা যেই প্রাইসটা বলে দিচ্ছি একেবারে সীমিত লাভে এই প্রাইসে ফ্রিজটা বিক্রি করে থাকি, এই জন্য আমরা কিন্তু এর কমে আমরা আর দিতে পারবো না। তো দর্শক, এরপরে সেম সাইজের একটা, এটাও 563, এটাও কিন্তু 563 লিটারের ফ্রিজ। তো অনেকেই কমেন্ট করেন যে ডাবল ডোরের ফ্রিজ কত লিটারের হয় সর্বনিম্ন। জি হ্যাঁ, ডাবল ডোরের ফ্রিজের সর্বনিম্ন সাইজ হচ্ছে 563 লিটার, এর নিচে আর ডাবল ডোর ফ্রিজ হয় না। এটাও ডিপ, বাম পাশে ডিপ আর ডান পাশে হচ্ছে নর্মাল। এটাও কিন্তু বিশাল বড় একটা ফ্রিজ, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, ভিতরের সাইডে ডিজিটাল ডিসপ্লে, এবং এখানে কিন্তু এলইডি লাইট পাবেন, ম্যাক্স ফ্রেশনেস পাবেন, এবং নিচেও কিন্তু আপনার কুলিং সিস্টেম আছে, উপরে কুলিং সিস্টেম আছে, এবং এটা কিন্তু হিউমিডিটি কন্ট্রোলও পাবেন, ভেস্টেবল চেম্বার হিউমিডিটি কন্ট্রোল আছে। দ্যাট মিন আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দাম যে ফ্রিজটার যা প্রোগ্রাম ছিল, এটাতে কিন্তু সেম প্রোগ্রামগুলো পেয়ে যাচ্ছেন। এবং এটা আপনার দামটা কততে পাচ্ছেন সেটা বলে দিচ্ছি। এটার এমআরপি প্রাইস হচ্ছে 93,490 টাকা। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 74,800 টাকা আপনারা কিনতে পারবেন। এছাড়া যারা নন ফ্রস্টের ফ্রিজ চাচ্ছেন, এটা একটা নন ফ্রস্টের বিশাল বড় ফ্রিজ, যারা ডাবল ডোর নিতে চাচ্ছেন না বা ডাবল ডোরের সাইজের ফ্রিজ চাচ্ছেন, এটা লিটার হচ্ছে 555, এগুলো ছিল 563, 555। তো সাইজে কিন্তু ডাবল ডোরের চাইতে কোনো অংশে কম না, বাট এটা কিন্তু ডাবল ডোর না। তো অনেকেই হয় কি, ডাবল ডোরের ফ্রিজগুলোর যে নর্মাল সাইজটা থাকে, নর্মাল সাইজটা একটু ছোট ছোট থাকে। তো অনেকেই আছেন আমাদের মা বোনেরা, অনেকে কিন্তু বড় পাতিল এই ধরনের কোনো কিছু ফ্রিজে রাখতে চান, তারা কিন্তু ডাবল ডোরে রাখতে পারবেন না, আগেই বলে দিচ্ছি। সেই ক্ষেত্রে তারা কিন্তু এই ফ্রিজটা চয়েস করতে পারেন। এটা কিন্তু বড় বড় ডেক পাতিলও কিন্তু আপনারা ইজিলি রাখতে পারবেন, এবং এটাতে পাবেন একটা চিলার রুম। এবং এই ফ্রিজটা বড় হওয়া সত্ত্বেও কিন্তু প্রাইসে অনেক কম, এবং এই বিশাল একটি ডিপ ফ্রিজ পাচ্ছেন, যেটা কিনা বডিতে কোনো আইস জমবে না, এবং একটা খাবার সাথে লাগবেও না। টোটালি নন ফ্রস্ট একটা ফ্রিজ, এবং এখানে কিন্তু ডোরও আপনারা অনেক জায়গা পাচ্ছেন, এই ডোরটাও কিন্তু অনেক জায়গা, ফ্রিজও কিন্তু অনেক বড়। প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ, ফার্স্ট চয়েস থাকতে পারে অনেকেরই আছে, ডাবল ডোরের চাইতে এটা অনেক বেশি পছন্দ হয়। এবার ইনভার্টার টেকনোলজি, 5 স্টার রেটিং প্রোডাক্ট, মানে কোয়ালিটি নিয়ে আর কোনো কথাই থাকতে পারে না, যেহেতু এটা 5 স্টার রেটিং প্রোডাক্ট। এবং লিটারটা বলেই আমি দিলাম আপনাদেরকে, আবারও বলছি 555 লিটারের ফ্রিজ, দাম হচ্ছে 73,490 টাকা। এটা আমরা 14,700 টাকা ডিসকাউন্টে মাত্র 58,800 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এটাতে ওয়ারেন্টি পাচ্ছেন হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর ফ্রি সার্ভিস কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। দ্যাট মিন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যা আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যেটা আমি আগেও বলেছিলাম, আবারও বলছি, এই 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এবং যেহেতু 12 বছর অফিসিয়াল গ্যারান্টি কার্ড আছে, তার মানে এ গ্রেড, বি গ্রেড বা প্রোডাক্টে কোনো ঝামেলা আছে কিনা এই ধরনের কোনো কোশ্চেন কিন্তু মাথায় রাখবেন না। প্রোডাক্টে কোনো ঝামেলা হলে এখানে জলছাপে লেখা থাকতো ডিসকাউন্ট প্রোডাক্ট, আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর এখানেও থাকতো না, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর এখানেও থাকতো না। এবং আমাদের মালের গায়ে, প্যাকেটের গায়ে লেখা থাকে উৎপাদন তারিখ কত, কিউসি কন্ট্রোল পাস করা আছে কিনা, সেগুলো সবকিছু ডিটেল কিন্তু আপনারা আমাদের এখানে শোরুমে এসে দেখে নিতে পারবেন। এবং প্রতিটা প্রোডাক্ট, এটা কিনেন বা ডাবল ডোর কিনেন, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইনটেক আপনাকে দেওয়া হবে, যা কিনা আপনারা আমাদের স্টোররুম থেকে ইনটেক দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো দর্শক এছাড়াও এরপরে আমি ডিজিটাল সেগমেন্টের কিছু ফ্রিজের দিকে চলে যাব। সেটা হচ্ছে আমাদের ডিজিটাল সেগমেন্টের ছোট ফ্রিজ, মিডিয়াম এবং বড় ফ্রিজ। এবং নন ফ্রস্টের ভিতরে কিন্তু আমাদের কাছে ছোট সাইজের ফ্রিজ আছে। নন ফ্রস্টের বড় দেখালাম, নন ফ্রস্টের ছোট কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের শোরুম আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো ডিজিটাল সেগমেন্টের প্রথম সর্বনিম্ন ফ্রিজের সাইজ হচ্ছে এটা WFA 2A3, লিটারটা বলছি 213 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50 অর্ধেক সাইজের। নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে ভোল্টেজ স্টেবিলাইজারের কোনো প্রয়োজন নেই, ভিতরে বিল্ট ইন দেওয়া আছে, আপনাকে এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না। এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম নাই কিন্তু, বাট এটা ট্যাপ টাচ সিস্টেম দেওয়া আছে। বাট এটা কিন্তু ওয়াইড ভোল্টেজ ডিজাইন করা, যার ফলে কিনা বিদ্যুৎ খরচ কিন্তু খুবই কম, 1 থেকে 150 টাকার ভিতরে কিন্তু বিদ্যুৎ বিল আসবে। এর উপরে বিদ্যুৎ বিল আসার কোনো সম্ভাবনা নাই। চলুন না ভিতরটা আপনাদেরকে দেখাই। এটা ভিতরটা খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্রিজ এবং হোয়াইট কালার, খুব চমৎকার দেখতে। এখানে পাচ্ছেন 1টা 2টা 3টা তাক, নর্মালও পাচ্ছেন 1টা 2টা 3টা তাক। এবং ডয়েরও কিন্তু এখানে পকেট পাচ্ছেন অনেকগুলো। এবং ডিমের খাঁচিও কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। যদিও বর্তমান বাজারে ডিমের দাম অনেক বেশি, প্রয়োজনে আপনারা 6টা ডিম কিনেও কিন্তু রাখতে পারবেন। তো দর্শক এটা দামটা বলে দিই, এটা দাম হচ্ছে 37,790 টাকা। এটা আমরা রেগুলার 15% ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের শোরুমে। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে আসবেন, তারা কিন্তু 20% ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 30,200 টাকা। তো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। তো দর্শক এরপরে যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন ডিজিটাল সেগমেন্টের, তারা নিতে পারেন এটা 2B3। এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে 12 সিফটি, আগেটা ছিল 11, এটা 12। আর এটাতে চলে আসছে টেম্পার গ্লাস। ওটার সাথে এটা কিছু পার্থক্য আছে, সেটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা ওটাতে টেম্পার গ্লাস ছাড়া ছিল। এবং এটাতে এলইডি লাইট পাচ্ছেন এবং ডোরে পাচ্ছেন আর্টিক কুলিং সিস্টেম, যেটা কিনা ডোর থেকে ঠান্ডাটা ধরে রাখার ক্ষমতা রাখে। এবং এগুলো টেম্পার সম্পূর্ণ প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, এই ফ্রিজটাকে বলা চলে। এবং যারা এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিতে চান, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটার দামটা বলে দেই। এটার মডেলটা বলছে আগে WAB2B3, সার্চ করলে ওয়েবসাইটে পেয়ে যাবেন। দাম হচ্ছে 39,990 টাকা। আর আফটার ডিসকাউন্টে মাত্র 32,000 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এছাড়া যারা ফ্রিজ নিতে চাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে ছাড়া, আপনাদেরকে এই ফ্রিজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সবচেয়ে ছোট ফ্রিজ, ফ্যামিলি সাইজের ভিতরে কিন্তু খুব ভালো। এটা ডিপটে 2টা তাক পাবেন আর নর্মালে পাচ্ছেন 3টা তাক। আর এখানেও কিন্তু আপনারা বিশাল পকেট পেয়ে যাচ্ছেন, নিচে পকেট পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে দেখলাম এক ভাই কমেন্ট করেছেন যে এই ফ্রিজটা রিভিউ করেন, এই জন্য আমি এই ফ্রিজটাও দেখিয়ে দিচ্ছি। তো এই ফ্রিজটার দাম হচ্ছে 30,990 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 24,200 টাকা কিন্তু এই ফ্রিজটা কিনতে পারবেন। এবং এই ফ্রিজটা কিন্তু এক হাতেই ওপেন ক্লোজ করা যাচ্ছে। অন্যান্য ফ্রিজ কিন্তু এগুলো যেমন খুলতে অনেক সময় এক হাতে একটু বেগ পেতে হয়, বা এটা কিন্তু আপনি মানে ধরার জন্য খুব ভালো। এবং এই সেগমেন্টটা ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে বলা চলে। লেটেস্ট মডেলের ফ্রিজগুলোর ভিতরে এই সেগমেন্ট দেওয়া থাকে। তো দর্শক এরপরে আমি চলে যাব হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট ফ্রিজ। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম এবং খুব হাই কোয়ালিটির ফ্রিজ। ওই পাশে যাও, ঘুম ধরে গেছে তোমার না? তো এটা মডেলটা বলছি, এটা মডেল হচ্ছে WAB2E4EH। এই যে সামনে যে লুকসটা, এটাই সম্পূর্ণ ভিন্ন, হ্যাঁ, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি এবং দেখতে যেরকম কোয়ালিটি ওইরকম। এবং যারা এর চাইতে ছোট চাচ্ছেন, ছোটও কিন্তু আমাদের কাছে এখানে আছে। আগে বড়টা দেখাচ্ছি, পরে ছোটটা দেখাচ্ছি। এবং এই দুইটা ফ্রিজ কিন্তু অন্যান্য ফ্রিজের তুলনায় একটু ব্যতিক্রম, কারণ অন্যান্য ফ্রিজ এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলেন প্রতিটা ডিপ ছিল উপরে, আর এটা ডিপটা হচ্ছে নিচে, নর্মালটা হচ্ছে উপরে। চলুন আমরা ভিতরের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে ভিতরের সাইড। এবং এটাতে একটা গোল এলইডি লাইট পাবেন, ওভাল শেপ, খুব চমৎকার দেখতে। এবং ভেজিটেবল চেম্বারটা পাবেন, খুব ট্রেটা খুব প্রিমিয়াম। এই ফ্রিজটা ছোট হওয়া সত্ত্বেও এই ফ্রিজের যে কোয়ালিটি দেওয়া হচ্ছে, যেরকম সিস্টেম দেওয়া আছে, এটা কিন্তু অন্যান্য ফ্রিজ আপনারা পাবেন না। খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা ফ্রিজ। এবং এইগুলোতে পাশ থেকে দেখলে আপনারা খেয়াল করবেন, এই ডিজাইনগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন করা হচ্ছে। এবং দেখেন এখানেও কিন্তু একটা ফোল্ড সিস্টেম, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটাকে ফোল্ড করতে পারবেন। অন্যান্য কোনো ফ্রিজে কিন্তু এই সিস্টেমটা নাই, এটাতে আছে। এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। চলুন আমরা এবার ডিপটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ডিপ। ডিপে কেমন জায়গা আপনারা পাচ্ছেন, হ্যাঁ, কোশ্চেন তো এটাই। ডিপে কিন্তু দেখেন কত বড় বড় 4টা 5টা পকেট পাবেন, 1টা 2টা, হ্যাঁ, এরকম আরো অনেকগুলা পকেট। এই যে একটা বিশাল বড় পকেট পাচ্ছেন।
প্রতিটাতে খাবার আলাদা আলাদা রাখতে পারবেন। প্রয়োজনের জন্য আমি ডিপে ডয়ারে 2টা মাল রাখবো আর বাকিগুলো ওপেনলি রাখবো। বাকিগুলো কিন্তু চাইলে আপনারা ওপেনলিও কিন্তু ইউজ করতে পারছেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে, বাট কোম্পানি থেকে সিস্টেম করা আছে। উপরে আরেকটা ছোট চেম্বার দেওয়া হয়েছে, আইস ট্রে দেওয়া হয়েছে, আপনারা চাইলে কিন্তু আইস ট্রে ব্যবহার করতে পারবেন। তো এইটা ছিল কমপ্লিটলি ডিপ আর উপরের সাইডটা ছিল কমপ্লিটলি নর্মাল। তো দর্শক আমি ফ্রিজটা লিটার বলে দিচ্ছি। এটা লিটার হচ্ছে 268 লিটারের ফ্রিজ এবং এটার মডেল নাম্বার হচ্ছে WFB2E4EH। এটা ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, 5 স্টার রেটিং প্রোডাক্ট, সবকিছু কিন্তু কম্প্যাক্ট প্যাক অবস্থা একটা ফ্রিজ এইটাতে পেয়ে যাচ্ছেন। এবং এটার দাম হচ্ছে 46,590 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 37,300 টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে যারা এর চেয়ে একটু ছোট সাইজের কিনতে যাচ্ছেন, সেম ডিজাইনই, জাস্ট এটা ছিল ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার। যদি এটা কেউ ব্ল্যাক চান, আমাদের কাছে কিন্তু ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, আপনারা ব্ল্যাকও নিতে পারেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, আর ওটা ছিল ডিপটা নিচে, নর্মালটা উপরে। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে আবার বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে 43,490 টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,800 টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আর এখন দেখা হচ্ছে ডয়ারের ভিতরে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ হচ্ছে এটা। এটা হচ্ছে ডয়ার সিস্টেম এবং ডিজিটাল ট্যাপ টাচ সিস্টেম। আগেরটা ডিজিটাল ছিল উপরের সাইডে ডোরে, আর এটা ডিজিটালটা হচ্ছে এই জায়গাতে। এবং এটা ডোরের লুকসটা কিন্তু খুব চমৎকার। এবং এটা লিটারটা হচ্ছে 358 লিটার, প্রায় ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ যেটা 380 লিটার 3F5 এরই লেটেস্ট কনভার্সেশন হচ্ছে এটা। এবং এটাতে কিন্তু অনেক প্রোগ্রাম পাচ্ছেন, যেটা পাচ্ছেন কিনা আপনারা নর্মাল সাইডটা দেখেন, এলইডি লাইট পাবেন, ডিপের এই নর্মালের প্রোগ্রাম বড় পাবেন। এবং এখানে কিন্তু একটা অটো ট্রে পাচ্ছেন। এটা কিন্তু অটোমেটিক সিস্টেম, যে পকেটটা অটোমেটিক খুলে ওঠে আবার লেগে যায়। এবং হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমও কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, চাইলে কিন্তু হিউমিডিটি কন্ট্রোল আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ম্যাক্স ফ্রেশনেসের নিশ্চয়তা করেছে, যার ফলে কিনা আপনার এই খাবারের যে সবজি যে থাকবে, সবজির কিন্তু মানে ফ্রেশনেসের যে নিশ্চয়তা, সেটাও আপনাকে ভেজিটেবল চেম্বারে করেছে। এবং এখানে ড্রেন লাইনের ব্যবহার করা হয়েছে, যার ফলে কিনা যদি কোনো ধরনের পানি টানি বের হয়ে থাকে, সেটা কিন্তু অটোমেটিক পিছন দিকে চলে যাবে এবং এটা অটোমেটিক ড্রাই হয়ে যাবে। এক্সট্রা করে নিচের থেকে কিন্তু পানি বের হয়ে আসবে বা পানি মুছতে হবে, এই ধরনের কোনো ঝামেলা নেই। কমপ্লিট অটো সিস্টেম এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এই সাইডটা সম্পূর্ণ নর্মাল। আর এখন দেখবেন হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস ডিপ সাইড। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের ডিপ। এই রকম একটা ডিপ ফ্রিজ যদি কিনতে যান, এই সাইজের ওয়ালটনে আমাদের কাছে আছে। শুধু ডিপ যেটা একটু বড় হবে, প্রায় সিঙ্গেল ডোরের, ওটা 54,000 টাকা দাম পড়ে শুধু ডিপ ফ্রিজের। আর এটা আফটার ডিসকাউন্টে মাত্র 44,600 টাকা। আপনাদের জায়গাও কম লাগছে এবং কিন্তু আপনারা এই ফ্রিজটা ইউজ করেও কিন্তু শান্তি পাবেন। জায়গা কিন্তু খুব অল্প জায়গাতেই কিন্তু বিশাল বড় ডিপ ফ্রিজ আপনি রেখে দিতে পারছেন এবং সাথে পাচ্ছেন ছোট একটা নর্মালও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দর্শক আমি নর্মালটা একটু দেখাই, ডিপটা দেখাই। ডিপের এক একটা পকেট দেখেন 2 ফিটের উপরে, এক একটা চেম্বার 2 ফিটের উপরে, অনেক বড় বড় চেম্বার, বিশাল বিশাল চেম্বার। এরকম কিন্তু আপনারা 5টা চেম্বার এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই, 1টা 2টা 3 4, আর সবচেয়ে নিচে যে ট্রেটা, এটা তো আসলে বলার মতন। এটাতে মোটামুটি মানে বিশাল। এই ট্রেটাতে কমপক্ষে 10 কেজির উপরে মাংস ধরবে, 10 থেকে 15 কেজি মাংস এইটাতেই ধরবে শুধুমাত্র। এইরকম কতগুলো চেম্বার আপনারা পাচ্ছেন। তো বুঝতেই পাচ্ছেন এইরকম একটা ডিপ ফ্রিজ রাখতে আপনাদের যেই জায়গাটা বাসায় প্রয়োজন হতো, আপনারা কিন্তু বাসাতে নর্মাল ফ্রিজে কিন্তু এরকম একটা ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এবং প্রতিটা পার্ট সেপারেট। মাছের গন্ধ মাংসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, দুধের অংশ মাছে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দুধ, মাছ, মাংস সবকিছু আপনারা আলাদা আলাদাভাবে কিন্তু রাখতে পারছেন। তো এটা ইনভার্টার টেকনোলজি, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস এবং এনার্জি সেভিং সিস্টেম করা হয়েছে এবং 100% ফুড গ্রেড অ্যাপ্রুভ ফ্রিজটাতে। এবং এটা প্রাইসটা বলে দিচ্ছি, 55,690 টাকা দাম। আফটার ডিসকাউন্টে মাত্র 44,600 টাকা। আর এরপর যে ফ্রিজটাগুলো দেখাবো সেটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের ছোট ফ্রিজ। অনেকে একমাত্র কমেন্ট করলেন যে নন ফ্রস্টের ওয়ালটনের ছোট ফ্রিজ দেখানো যায় কিনা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক এটা হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোট এবং দাম কম, মানে ভালো, সবচেয়ে হেভি কোয়ালিটির ফ্রিজ হচ্ছে এটা। ইনভার্টার সিস্টেম পাবেন, ফুড গ্রেড ম্যাটেরিয়াল পাবেন, বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে পেয়ে যাচ্ছেন। দ্যাট মিন ফ্রিজ কেনার পরে আর এক্সট্রা করে কোনো কিছু কেনার কোনো ঝামেলা নাই। যে নন ফ্রস্ট ফ্রিজ কিনলে কিন্তু অনেকে স্টেবিলাইজার কিনে থাকেন, স্টেবিলাইজার কেনার কোনো দরকার নেই, ভিতরে বিল্ট ইন দেওয়া আছে। এবং উপরে পাচ্ছেন ডিপ, বডিতে কোনো ধরনের আইস জমবে না। চিলার রুমও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে, চমৎকার একটা চিলার রুমও আছে।
এবং এখানেও কিন্তু একটি পকেট পাচ্ছেন আপনারা, এবং এখানে সাথে পাচ্ছেন হচ্ছে ডিজিটাল সেগমেন্টের যে বইটা, এই ডিজিটাল সেগমেন্টের বই এবং কিউআর কোড থাকে। আমরা কিন্তু এই ফ্রিজটা কেনার পরে কিউআর কোডের মাধ্যমে ডিজিটাল রেজিস্ট্রেশনটা আপনাদেরকে করে দিব। ডিপে পাচ্ছেন আপনারা 2টা পকেট, নর্মালে পাচ্ছেন 1টা 2টা 3টা পকেট পাচ্ছেন, চিলার রুমের সাথে পাচ্ছেন, ভেজিটেবল চেম্বারের সাথে পাচ্ছেন। এই পাশে কিন্তু অসংখ্য পকেট আছে ফ্রিজটার ভিতরে। এবং অ্যারো ডাইনামিক কুলিং সিস্টেম যেটা, এটা এখান থেকে আসবে এবং এখানে একটা ব্লু কালারের লাইট জ্বলবে, যেটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, খাবারে কোনো ধরনের ব্যাকটেরিয়া জন্মাতে দিবে না। ডিপে 2টা পকেট থাকবে এবং এটা দামটা বলে দিচ্ছি, 44,490 টাকা দাম। আফটার ডিসকাউন্টে মাত্র 35,600 টাকা কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। আর এই সেম সাইজেরই, এটা যেমন 261 লিটার, এই সেম সাইজে কিন্তু 250, সামান্য ছোট বড়। এটা ছিল নন ফ্রস্ট, এটা হচ্ছে ফ্রস্ট। এটা আফটার ডিসকাউন্টে 35,600 টাকা, এটা আফটার ডিসকাউন্টে 33,800 টাকা। এটার উপরের সাইডটা ডিপ আর নিচের সাইডটা হচ্ছে নর্মাল। এটার এমআরপি প্রাইস হচ্ছে 42,290 টাকা, এটা 8,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,800 টাকা দিতে পারছি আমরা। আর এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ হচ্ছে এটা। এটা হচ্ছে বড় কিন্তু ফার্স্ট ফ্রিজ আর ওয়ালটনের হয় না। এটার মডেল নাম্বারটা হচ্ছে WAFC3F5EHDD এবং এটা লিটারটা হচ্ছে 380 লিটারের ফ্রিজ। এটা উপরের সাইডটা ডিপ, নিচের সাইডটা নর্মাল। এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের ফ্রিজ। এই হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। 1টা 2টা 3টা পকেট পাবেন নর্মালে এবং প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এবং এই ফ্রিজটার ভিতরে 1টা 2টা 3টা 4টা পার্ট কিন্তু পকেট কিন্তু আপনারা নর্মালে পেয়ে যাচ্ছেন। এবং এখানে পাচ্ছেন টেম্পার গ্লাস, যেটা কিনা দ্রুত ঠান্ডা করবে খাবার। এবং এই টেম্পার গ্লাস যদি কোনো কারণে ভেঙে যায়, কোম্পানি কিন্তু আপনাকে পাল্টিয়ে দিবে, সেখান থেকে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন সামান্য কিছু টাকার বিনিময়ে। এবং এই ডিজিটাল যে ট্যাপসা সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু কমপ্লিটলি 4 বছরের গ্যারান্টি দেওয়া হয়। কোনো সমস্যা হলে কোম্পানি থেকে নতুন পাবেন, কোনো প্রকার পয়সা দিতে হবে না। এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে ভোল্টিন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। এবং ইনভার্টার ফ্রিজ হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ খরচটা আপনাকে অনেক কম দিতে হবে, বিদ্যুৎ খরচ খুব বেশি হবে না। এত বড় ফ্রিজ হওয়া সত্ত্বেও কিন্তু বিদ্যুৎ খরচ অনেক কমই পাচ্ছেন। তো দর্শক, এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 56,290 টাকা। এটা রেগুলার আমাদের এখানে 15% ডিসকাউন্ট দিয়ে 47,900। বাট আমরা কিন্তু এখন যেহেতু ব্লগ করছি, ব্লগের মাধ্যমে যারা কিনবেন, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, তারা কিন্তু অবশ্যই 20% ডিসকাউন্টে মাত্র 45,100 টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা এর সাথে সামান্য একটু ছোট নিতে চান, তারা এটা নিতে পারেন। আগেরটা ছিল 380, এটা হচ্ছে 348 লিটারের ফ্রিজ, 5 স্টার রেটিং প্রোডাক্ট, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, আল্ট্রা এনার্জি সেভিং সিস্টেম, 5 স্টার রেটিং এখানে দিছে, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। দ্যাট মিন কম্প্যাক্ট একটা ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু কিন্তু আপনারা আমাদের ওই ওয়ালটন ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। ডিপি আগেরটা ছিল 3টা পকেট, এতে 2টা পকেট। এবং এখানে কিন্তু আপনি টেম্পার গ্লাস পাবেন। আর নর্মালটাও দেখা দিচ্ছি, নর্মালটা কিন্তু বিশাল বড় নর্মাল। PS6 ফুড গ্রেড প্লাস্টিক যেটা, সেটাকে নিশ্চয়তা করেছে, ভিতরে ডিপে লেখা আছে খোদাই করে PS6। এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 53,890 টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র 43,200 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এটার পরের সাইজটা হচ্ছে এটা 341। আমি বলি আবারও, এটা ছিল 380, এটা হচ্ছে 348 আর এটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 3B0GDES মডেল এটি। এবং এটা উপরের সাইডে ডিপে পাবেন এটাতে 3টা পকেট। এটা কিন্তু এই ফ্রিজ দুটার সাথে এটা একটু পার্থক্য আছে, এই ফ্রিজ দুটো একটু পাশে চওড়া বেশি, এটা একটু পাশে কম। বাট এই ফ্রিজটা ভিতরে গভীরতা যতটুকু, এটা কিন্তু আবার ভিতরে গভীরতা বেশি, মানে পাশে কম দিয়ে ভিতরে গভীরতা বেশি, লম্বায় বেশি করেছে আর কি। ওটা ছিল 4 কোণা, এটা একটু অন্য টাইপের, লম্বা টাইপের, ভিতরে গভীর বেশি, জায়গা কম লাগবে বাট বাসা কিন্তু হিউজ স্পেস রাখতে পারবেন। আর এই ফ্রিজটাতে যেটা ওই ফ্রিজগুলোতে পাননি, সেটা হচ্ছে আমি একটু বুঝিয়ে দিই আপনাদেরকে। এই ফ্রিজে যেমন ভেজিটেবল চেম্বারটা তেমন একটা বড় না, কিন্তু একটু খেয়াল করবে দেখবেন। আমি যেভাবে ফ্রিজের রিভিউগুলো দিচ্ছি, অনেকে কিন্তু এত ক্লিয়ারলি রিভিউ দেয় না। এই দেখেন পার্থক্যটা, এটার সাথে এটার ডিফারেন্সটা হচ্ছে, এটার ভেজিটেবল চেম্বারটা কিন্তু অনেক বড় হয়েছে। কেন জানেন? ওই যে একটু আগে বললাম, এটার ভিতরে গভীরতা বেশি, গভীরতার কারণে ভেজিটেবল চেম্বারটা বড় হয়। আর এগুলা হচ্ছে গভীরতা কমের কারণে ভেজিটেবল চেম্বারটা ছোট হলেও অনেকেই কিন্তু ফার্স্ট পছন্দ হিসেবে এই ফ্রিজটাই রাখেন। তো দর্শক, এটার দাম মডেলটা বলে দিচ্ছি, WFB3B0। এটার দাম হচ্ছে 50,990 টাকা, 51,000 টাকার মতো দাম।
বাট এটা আমাদের কাছে 10,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,800 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর যাদের বাজেট আর একটু কম, ডিজিটাল সেগমেন্ট ছাড়া নেবেন, তারা কিন্তু নিতে পারেন। এখানে দুইটা মডেল আরও আছে, সাইজে ছোট, দামে কিন্তু কম। তো এইটা লিটারটা বলি, বাট লিটার বলার আগে বলি এই দুইটা ফ্রিজে কিন্তু ইনভার্টার সিস্টেম এবং লেটেস্ট প্রোডাক্ট। তো দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো ওই তিনটা সাইজ আছে, একটু ছোট সাইজ। এটা হচ্ছে 312 লিটারের ফ্রিজ। আগেরগুলো কিন্তু ছিল 380, 348, 341, এখন হচ্ছে 312 লিটারের ফ্রিজ। এটা কিন্তু 50-50, 100% 50-50, এখানে লেখাই দিয়ে আছে, উপরে অর্ধেক নিচে অর্ধেক, 50-50। এবং ডিজিটাল সিস্টেম কিন্তু ফ্রিজটাতে পেয়ে যাবেন। লিটার হচ্ছে 312, মডেল নাম্বার হচ্ছে WFA2A3। এমআরপি প্রাইস হচ্ছে 49,590 টাকা। এটা আফটার ডিসকাউন্টে মাত্র 39,700 টাকা নিতে পারবেন। উপরের সাইডে পাবেন ডিপে পাবেন আপনার 3টা পকেট। এটাও কিন্তু ভিতরে গভীরতা বেশির কারণে কিন্তু নিচে ভেজিটেবল চেম্বারটা অনেক বড় পাবেন। এই যে ভেজিটেবল চেম্বার আমি আপনাদের দেখাচ্ছি, অনেক বড় সাইজের ভেজিটেবল চেম্বার। এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু এখানে পাবেন, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি। এবং এটা ক্লিয়ার। আর যদি ডিসকাউন্ট প্রোডাক্ট থাকতো তাহলে কিন্তু এখানে জলছাপে ডিসকাউন্ট লেখা থাকতো। ডিসকাউন্ট জলছাপ লেখা থাকলেই মানে ঝামেলা। অবশ্যই ফ্রিজ কেনার সময় যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন আপনারা জলছাপে ডিসকাউন্ট লেখা আছে কিনা আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে দেখে কিনুন। যদি কম্প্রেসার গ্যারান্টি 12 নিচে কম থাকে তাহলে সেগুলো কিন্তু বিগ সি গ্রেডের প্রোডাক্ট। তো দর্শক, দাম তো আমি বলে দিলাম। এরপরে যারা নিতে চান এক সাইজ ছোট, এটা হচ্ছে আরেকটু ছোট, আগেরটা ছিল 312, এটা হচ্ছে 307, সামান্য ছোট। এটাও ইনভার্টার সিস্টেম ফ্রিজ, ট্যাপটা সিস্টেম, আল্টারনেটিভ সেভিং সিস্টেম করা হচ্ছে। আর এটা হচ্ছে ডিপটা বড়, ডিপ বড়, অনেক বড় সাইজের ডিপ। ভিতরের পাটটা 4 কোণা, একদম বিশাল বড় ডিপ। এবং PS6 ফুড গ্রেড ম্যাটেরিয়াল যে ব্যবহার করা হয়, এখানে কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়াল লেখা থাকে এই জায়গাটার ভিতরে। আবার অনেকগুলোতে এখানে PS6টা লেখে না, বাট ওয়ালটনে কিন্তু বাইরের থেকেই সার্টিফাইড করা থাকে FDA 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল। এখানে কিন্তু লেখা আছে প্রতিটা ফ্রিজের গায়ে, এবং লেখা থাকে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। তো দর্শক, এটা লিটারটা বলি, 307 লিটারের, মডেল নাম্বার হচ্ছে WFC3X7DD। এবং এটার দাম হচ্ছে 50,090 টাকা দাম। আফটার ডিসকাউন্টে মাত্র 41,100 টাকায় ফ্রিজটা কিনতে পারবেন। আর যারা আমাদের কাছে একদম ছোট ফ্রিজ কিনতে চান তারা নিতে পারেন এইটা। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ, 1B6, খুব কিউট একটা ফ্রিজ। এবং এখানে প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, কোয়ালিটি ফুল দেখতে। এই সাইডটা হচ্ছে ডিপ, এই পাশটা হচ্ছে নর্মাল, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এবং এটার প্রাইস কত আসে, এটার দাম হচ্ছে 27,990 টাকা। আফটার ডিসকাউন্ট মাত্র 22,400 টাকা কিনতে পারবেন আপনারা। এবং এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো, এটা আমাদের কাছে একদম নতুন আসছে। এবং এটার ডিজাইনটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে 1F3, দাম কিন্তু খুবই কম। এটার এমআরপি প্রাইসটা এখানে এখনো লাগানো হয়নি। তো এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে WFD1F3। এটা উপর ডিপ নিচে নর্মাল। প্রিমিয়াম সেগমেন্ট কেন বললাম, এটা কিন্তু ডিপে আপনারা টেম্পার গ্লাস পাচ্ছেন এবং পিনটা কিন্তু 3D পিন। 3D পিন হওয়াতে আপনার ফ্রিজটা কিন্তু চমৎকারভাবে রুমের ভিতরে ফুটে উঠবে এবং খুব দেখতে ভালো লাগবে। এটার দামটা হচ্ছে 33,000 টাকার মতো। আফটার ডিসকাউন্টে মাত্র 26,500 টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। অনেক বড়, খুব চমৎকার একটি ফ্রিজ। আর এর পাশাপাশি যারা এই ফ্রিজটা নিতে চাচ্ছেন, এই ধরনের হ্যান্ডেল সিস্টেম একই সাইজের, এটা লম্বা আরেকটু বড়, বাট এটার ভিতরে কিন্তু নর্মাল গ্লাস ব্যবহার করা হয়েছে কারণ এটা লেটেস্ট। বাট এটা কিন্তু আবার দাম একটু বেশি আসবে। ওইটা আফটার ডিসকাউন্টে ছিল 26,500, এটা আফটার ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা নিতে পারবেন আপনারা। আর যারা আরেকটু বড় সাইজের নিতে চান, এটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ। আর আগের মডেল নাম্বারটা বলে দিই, এটা হচ্ছে 1F3 176 লিটার, এটাও ছিল 176 লিটার। আর ছোটটা ছিল হচ্ছে 132 লিটারের ফ্রিজ। লিটারের আমি বলে দিলাম। আর এরপরে সাইজটা হচ্ছে WFA2A3, 213 লিটারের ফ্রিজ, সাইজে বড়, দামেও কিন্তু অনেক কম। দেখেন, অনেক ভেরিয়েশন কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। অনেক কোয়ালিটি, অনেক ভেরিয়েশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটাও কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে। 5 স্টার রেটিং প্রোডাক্ট হওয়াতে কিন্তু প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। এবং এটা কিন্তু 35,190 টাকা দাম। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,200 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা 35,000 টাকার ফ্রিজে। তো বুঝুন আমরা কি পরিমাণ ডিসকাউন্ট আপনাকে দিচ্ছি। আর এরপরে দেখাবো আমি আপনাদেরকে আইটি ফ্রিজ, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট হচ্ছে WFA2A3ES মডেল। এটা হচ্ছে ES প্রিমিয়াম সেগমেন্টের ফ্রিজ, ফুড গ্রেড ম্যাটেরিয়ালস। এবং এটার কিন্তু পেয়ে যাবেন ডিপে পকেট। ছোট ফ্রিজের ভিতরে কিন্তু যে কটা ফ্রিজ আপনাদেরকে দেখালাম, দেখেন ডিপে কিন্তু পকেট নেই, এটাও ডিপে পকেট নেই, এটারও ডিপে পকেট নেই, এইটারও কিন্তু ডিপে পকেট নেই। বাট এই ফ্রিজটা কিন্তু সাইজে সেম, এটার সাইজই, বাট এটা কিন্তু আপনার ডিপে পকেট পেয়ে যাচ্ছে, প্রিমিয়াম স্টাইলের ডিপে পকেট পাচ্ছেন। দামেও কম, বাট কোয়ালিটির দিকে সব কিছু কিন্তু আপনার এর ভিতরে পেয়ে যাচ্ছেন।
সাথে পাচ্ছেন আপনারা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর কিন্তু সার্ভিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার দাম হচ্ছে 36,690 টাকা, 7,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,400 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ডিপ ফ্রিজের কিন্তু ব্যাপক কালেকশন আছে। চলুন আমরা আপনাদেরকে ডিপ ফ্রিজগুলো দেখে এবং কিন্তু ফ্ল্যাট 20% ডিসকাউন্টে পাবেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজের ভিতরে যে কালেকশনগুলো আমাদের কাছে দেখতে পাচ্ছেন। এখানে ওয়ালটনের সকল ডিপ ফ্রিজের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়ালটনে আমাদের কাছে 125 লিটার থেকে শুরু করে 300 লিটার ডিপ ফ্রিজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এবং প্রতিটা ফ্রিজে কিন্তু এমআরপি প্রাইস থেকে পিওর ডিসকাউন্ট 20% পাবেন। কেন বললাম আপনাকে পিওর ডিসকাউন্ট 20% কিনা, কারণ অনেকে কিন্তু এমআরপি প্রাইস যদি থাকে 30,000 টাকা, দাম লাগিয়ে রাখে 32,000 টাকা। আপনি জিজ্ঞেস করবেন এটার দাম কত, ও বলবে আপনাকে 38,000 টাকা, অ্যাকচুয়ালি সেটার দাম হচ্ছে 36,000 টাকা। এই জন্য আমি আপনাদেরকে বললাম পিওর 20% ডিসকাউন্ট। কারণ এতক্ষণ আপনারা যতগুলো ফ্রিজ ভিডিওতে দেখলেন প্রতিটা ফ্রিজের গায়ে কিন্তু প্রাইস লাগানো আছে এবং আমাদের শোরুমে আসলে আপনারা দেখতেও পারবেন যে প্রতিটা ফ্রিজের গায়ে এমআরপি প্রাইস কত টাকা সেটা লাগানো আছে। যার ফলে কিন্তু আমরা কোনো ধরনের প্রতারণা করার চেষ্টা করি না, কাস্টমারের সাথে দাম বাড়িয়ে বলার চেষ্টা করি না। কোনো ফ্রিজের প্রাইস কিন্তু আপনারা গুগলে চেক করে আমাদেরকে দেখে নেবেন যে ফ্রিজের প্রাইস ঠিক আছে কিনা। অনেকেই কিন্তু ব্লগ করছে বা ভিডিও করছে, দেখবেন যে তাদের শোরুমে ফ্রিজের গায়ে কিন্তু প্রাইস লাগানোই নাই। আপনি জিজ্ঞেস করবেন, তাকে বলবেন, সে আপনাকে দাম বলবে ডিসকাউন্টে কত আসে, তারপর সে আপনাকে এটাও বলবে। বাট আমাদের এখানে কিন্তু এরকম না। আমাদের এখানে আসলে প্রতিটা ফ্রিজের গায়ে দাম লাগানো আছে। আপনি নিশ্চিন্তে ডিসকাউন্টের পরে কত আসে সেটাও লাগানো আছে, বা বললে হাতে ক্যালকুলেটর দিয়ে দেওয়া হবে আপনাকে। আপনি হিসেব করে যত টাকা আসে সেই টাকা কিন্তু আমাদের থেকে দিয়ে পিওর 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। আর এই 20% ডিসকাউন্টে কিনতে হলে আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। তো দর্শক, প্রথমে আমরা শুরু করবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে, 125 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট কালার। এটা আমাদের গতকালকে আসছে, খুব চমৎকার কালার দেখতে এবং এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা ক্রোম করা হয় এবং এটা ডোরে কিন্তু এটা ডোর লকও পাবেন বাইরে থেকে, দেখতে খুব চমৎকার। এবং এখানে লিটার লেখা আছে। 125 লিটারের ফ্রিজ, মডেল নাম্বার হচ্ছে WFC1B5 এবং এটা লিটার তো 125 আছে এবং ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি। তো এই ফ্রিজগুলো কিন্তু কিছু আগে স্ট্যান্ড ফ্রিজগুলো আছে জার্মানি টেকনোলজি, আর এটা কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে ইটালির। তো ডিপ ফ্রিজ কিন্তু আগে বরাবরই সবসময় ইটালিরটা ভালো ছিল এবং এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার রেগুলেটর। এবং এটার সাইজটা আমি আপনাদেরকে বুঝাই। আমাদের এই টাইলসগুলো 1 ফিটের, মোটামুটি 2 ফিট জায়গাতে কিন্তু আপনারা ইজিলি এই ফ্রিজটা রাখতে পারবেন। এবং ভিতরের সাইডটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব চমৎকার ফ্রিজ, ছোট ফ্রিজ। আপনারা একটা কিচেনের আশেপাশে কিন্তু আপনারা এই ফ্রিজটা রাখিয়ে দিতে পারবেন, বা একটা স্ট্যান্ড ফ্রিজ বাসায় ব্যবহার করেন, এটা ডিপ ফ্রিজ দরকার, ছোট একটা ডিপ ফ্রিজ যে কোনো জায়গায় যে কোনো স্থানে ইজিলি কিন্তু রাখতে পারবেন। এটার আফটার ডিসকাউন্টের দাম আসে হচ্ছে মাত্র 22,700 টাকা। এমআরপি কত এটার? এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,790 টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,100 টাকা কিনতে পারবেন আমাদের থেকে। আর যারা এর চাইতে একটু বড় নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা 145 লিটারের ফ্রিজ। একবার ছোট ছিল 125, এখন দেখা হচ্ছে 145 লিটারের ফ্রিজ। 145 এর মডেল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, WFC1D5। তো 1B5 আর 1D5 এর ভিতরে পার্থক্য হচ্ছে 25 লিটারের। ওটা ছিল 125, এটা হচ্ছে 145। বাট ডোরে কিন্তু একটু চেঞ্জ পাবেন। ওটা ডোরে কিন্তু লাইট ছিল না, এটা ডোরে কিন্তু এলইডি লাইট চলে আসছে এবং এটাতে আপনার ড্রেন লাইন আছে। 125 কিন্তু ড্রেন লাইন ছিল। এটা সাইজে হচ্ছে 2 ফিটের চেয়ে বড়, 2.5 ফিট জায়গা লাগবে, এটা সামান্য একটু বড় পাশে। এবং এটাতেও কিন্তু ডোর লক পাবেন আপনারা। এটার ডিসকাউন্ট এমআরপি প্রাইস হচ্ছে 31,190 টাকা। আফটার ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা এটা কিনতে পারবেন। আর আমাদের কালারগুলো একটু দেখেন ভালো করে। আমাদের এখানে কিন্তু খুব চমৎকার চমৎকার কালার আছে। যারা এই কালার ছাড়া অন্য কালারও চাচ্ছেন, যেমন এটা ব্লু, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু মিক্সড কালারটা আসছে, বাট আমাদের কাছে এটা অফ হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা যেমন আপনার ব্লু কালার একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু আমাদের কাছে এরকম সেম এই প্রিন্টের কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুতরাং কালার নিয়ে কিন্তু টেনশন করার কিছু নেই। মোটামুটি প্রতিটা ডিপ ফ্রিজে অন্তত পক্ষে 2টি কালার হলো আমাদের কাছে অ্যাভেলেবেল রাখি আমরা, যেন কাস্টমার অ্যাটলিস্ট 2টি কালার দেখে একটি কালার চয়েস করতে পারে। আমাদের এখানে এসে আমাদের ওয়্যার হাউসে কিন্তু ইনটেক প্রোডাক্ট দেখে আপনারা কিনতে পারবেন। তো চলুন আমরা দর্শক এরপরের সাইজটা দেখাই। 125 দেখালাম, এরপর দেখলাম 145, এখন দেখাবো 205। এটা 205 এর ফ্রিজ। এটা মডেল নাম্বারটা হচ্ছে WFC2T5।
তো মডেল নাম্বারটা বলছি WFC2T5। এটাও কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি, এবং এটাতেও কিন্তু রেগুলেটর ব্যবহার করা হচ্ছে। আর এই রেগুলেটরের কাজটা কি? রেগুলেটরের কাজ হচ্ছে টেম্পারেচার বাড়ানো কমানো। তো আপনি টেম্পারেচার কি বাড়িয়ে ব্যবহার করবেন না টেম্পারেচার কমিয়ে ব্যবহার করবেন? যদি ফ্রিজে লোডিং আপনার 50%-এর উপর থাকে, মানে অর্ধেকের বেশি ফ্রিজে লোড থাকে, তাহলে কিন্তু মনে রাখতে হবে আপনাকে অবশ্যই ফ্রিজ ব্যবহার করতে হবে 4.5 থেকে 5, মিনিমাম 5-এ ব্যবহার করতে হবে যদি 50%-এ লোড থাকে। আর যদি 50%-এর উপরে লোড থাকে তাহলে কিন্তু আপনাকে 6 ব্যবহার করতে হবে। আর যদি 50%-এর কম লোড থাকে, যে সামান্য আমি নতুন ফ্রিজ কিনেছি সামান্য লোড, তাহলে কিন্তু আপনাকে 3-এ দিলেই হবে। আর যত টেম্পারেচার সাথে ভিতরটা অ্যাডজাস্টমেন্ট থাকবে আপনার ফ্রিজ কিন্তু দ্রুত অটো কাজ করবে, এবং অটোমেটিক কিন্তু ফ্রিজ বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার বিদ্যুৎ খরচটা কম হবে। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এবং এই রেকর্ডারের সাথে কিন্তু পাচ্ছেন আপনার এখানে আরেকটি ড্রেন লাইনের পাইপ। এটা হচ্ছে ড্রেন লাইনের পাইপ। যখন আপনার ড্রেন লাইনটি ওপেন করে দিবেন, আমি একটু দেখাই ভিতরে, এই ড্রেন লাইনটা যখন আপনি ওপেন করে দিবেন, ড্রেন লাইনটা ওপেন করলে কিন্তু ফ্রিজটা ধোয়ার পরে পানিটা ঠিক এই পাশ থেকেই পানিটা বের হয়ে যাবে, যার ফলে ফ্রিজে কোনো ময়লা দুর্গন্ধ কোনো কিছুই রাখার সময় রক্ত যাই হোক সবকিছু কিন্তু মোটামুটি অন্তত পারেন আর না পারেন ফ্রিজটি বছরে একবার হলেও পরিষ্কার করবেন, তাহলে ফ্রিজের স্বাস্থ্য ভালো থাকে এবং খাবারের স্বাস্থ্য গুণগত মানও কিন্তু ভালো থাকে। তো দর্শক, আমরা ডিপে কি পাচ্ছি? 205 লিটার পাচ্ছি এলইডি লাইট, আর 205 লিটার কিন্তু চলে আসে ডাবল গ্লাস। ডাবল গ্লাসের সুবিধা হচ্ছে অল্প একটু খুলেও কিন্তু ব্যবহার করা যায়। ডাবল গ্লাসের ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে। আপনারা ডাবল গ্লাস সহ নিলে 500 টাকা দাম বেশি পড়বে, আর সেম প্রোডাক্টে যদি ডাবল গ্লাস ছাড়া নেন সেই ক্ষেত্রে 500 টাকা দাম কম পড়বে। দুইটা সিরিয়ালে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যেরকম ইচ্ছা আপনারা সেভাবে কিনতে পারেন। এবং এই ডাবল গ্লাস নেন আর ডাবল গ্লাস ছাড়া নেন, প্রতিটাতে কিন্তু 20% ফ্ল্যাট ডিসকাউন্টও কিন্তু আপনারা পাবেন। এবং আমি এটা দামটা বলে দিচ্ছি, এর দাম হচ্ছে 36,890 টাকা। আফটার ডিসকাউন্টে আসবে হচ্ছে মাত্র 29,500 টাকা। তো দর্শক, এরপরে দেখাবো হচ্ছে 255 লিটারের। এটা হচ্ছে 255 ওয়ালটনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি, হেলথলি, সব দিক থেকে হাই কোয়ালিটির রেঞ্জ হচ্ছে ওয়ালটনের ডিপ ফ্রিজ। ভিতরে এটা বিশাল বড় একটি ডিপ ফ্রিজ ওয়ালটনের, এবং এখানে একটা পাচ্ছেন বিশাল বড় বাকেট। এবং ডিপ ফ্রিজে আমি আপনাদেরকে একটা ওয়ারেন্টি কার্ড খুলে দেখাই। মনে রাখবেন, এই ওয়ারেন্টি কার্ডে যা যা সুবিধা পাচ্ছেন প্রতিটা ডিপ ফ্রিজে কিন্তু সেম ওয়ারেন্টি কার্ডই থাকবে আপনার। হ্যাঁ, এই ওয়ারেন্টি পরে পাচ্ছেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর। আর কম্প্রেসার গ্যারান্টি 12 বছর মানেই এ গ্রেড প্রোডাক্ট, সুতরাং গ্রেডিং নিয়ে মাথায় কোনো টেনশন রাখার কিছু নেই। স্পেয়ার পার্ট 4 বছর, স্পেয়ার পার্ট যেহেতু 4 বছর আছে তার মানে এ গ্রেড প্রোডাক্ট। বি গ্রেড প্রোডাক্ট হলে এইটা কম্প্রেসার গ্যারান্টি থাকতো 2 বছর, স্পেয়ার পার্টস থাকতো 1 বছর, আর ডোর থাকতো না, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকতো না। এবং আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন এখানে লেখা আছে ক্রয় করার তারিখ হতে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য হবে। এটা কিন্তু এ গ্রেড প্রোডাক্ট হলেই থাকবে। বি গ্রেড, সি গ্রেড প্রোডাক্ট হলে জীবনেও কোম্পানি পাল্টায় আপনাকে নতুন আইটি প্রোডাক্ট দিবে না। এবং সুতরাং এই ওয়ারেন্টি কার্ডে যা লেখা আছে, আমাদের এখানে ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ কিনেন, ছোট ফ্রিজ কিনেন, বড় ফ্রিজ কিনেন, ডিপ ফ্রিজ কিনেন বা শর্ট ফ্রিজ কিনেন, যাই কিনেন না কেন সবগুলো ফ্রিজে সেম ওয়ারেন্টি কার্ডই প্রোভাইড করা হবে আপনাকে। এবং অফিসিয়ালি কিন্তু ওয়ারেন্টি নিতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু আমরা ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে ডিজিটাল রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি। সুতরাং আপনার ওয়ারেন্টি কার্ড যদি কোনো কারণে হারিয়েও যায়, আপনারা কিন্তু জাস্ট ফোন নাম্বারটি আপনার কাস্টমার কেয়ারে বললেই কিন্তু আপনার ডিটেলটা আপনারা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আমরা পৃথিবী যেটা নিয়ে কথা বলছিলাম ফ্রিজের ভিতরের সাইড নিয়ে, এটার পাশে কিন্তু অনেক বড় জায়গা, এবং এটার জায়গা হচ্ছে প্রায় 3 ফিটের একটু বেশি, 3 ফিট বা 3.5 ফিট বলা চলে, 3.5 ফিটের কাছাকাছি এটা জায়গা লাগবে। আর এই পাশে লাগবে 2 ফিটের মতন জায়গা লাগবে। তো এটার মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা হচ্ছে WCG2E5, এবং এটাও কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি। এটা কিন্তু ওয়ালটন থেকে স্টিকারটা লাগানো হয়, আমাদের দোকান থেকে না। এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, এই কোনো ডিপ ফ্রিজে কিন্তু এক্সট্রা ভোল্টেজ স্টেবিলাইজার লাগানোর প্রয়োজন নাই। তো ভোল্টেজ স্টেবিলাইজার লাগানোর প্রয়োজন এর মানেটা কি? কারণ হচ্ছে এটা ওয়াইড ভোল্টেজ ডিজাইন, মানে ভোল্টেজ লো ভোল্টেজে ফ্রিজটা রান করবে। আর লো ভোল্টেজে ফ্রিজ রান করবে মানে হচ্ছে বিদ্যুৎ খরচ নিয়ে টেনশন করার কিছু নাই। এত বড় ফ্রিজ হওয়ার সত্ত্বেও কিন্তু ডিপ ফ্রিজে বিদ্যুৎ খরচ খুবই কম আসবে। এবং আমি একটু আগে যে ফ্রিজটা রিভিউ করলাম, যেমন এই ফ্রিজটার কথা যখন বললাম, রেগুলেটর প্রসঙ্গে কিছু কথা বলেছিলাম যে কত ডিগ্রি টেম্পারেচার 1, 2, 3, 5-এর সাথে আপনারা কতটুকু লোড থাকলে কতটুকু টেম্পারেচার রাখবেন সেটার উপরে কিন্তু আপনার ফ্রিজের বিদ্যুৎ খরচ আপ ডাউন করবে। সুতরাং সেই জিনিসটা অবশ্যই ফলো করবেন। যদি ওই ভিডিওটি স্কিপ করে আসেন আপনারা কিন্তু মিসিং করেছেন। আপনারা এর আগে যে ফ্রিজটা দেখেছি সেই ফ্রিজটা রিভিউটা অবশ্যই দেখে নেবেন। তো এর পরের সাইজটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ। এটা হচ্ছে WCG3JO 300 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে সাইড বাই সাইড, এটা এই পাশে একটি ডোর পাবেন এবং এই পাশেও কিন্তু আরেকটি ডোর পাবেন।
আপনার প্রয়োজন পড়লে এক পাশে ডোর খুলে ব্যবহার করতে পারবেন, প্রয়োজন পড়লে আরেক পাশে ডোর খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এটা এই পাশে লম্বা হচ্ছে 1 2 3 3 ফিট, 3.5 ফিটের মতো লম্বা এটা পাশে, আর এই পাশে হচ্ছে 2 ফিটের চাইতে একটু বেশি। এবং মাঝে কিন্তু আপনারা দেখেন একটা পার্টিশন দেখতে পাচ্ছেন। তো অনেকেই কিন্তু কোশ্চেন থাকে, ভাই এই পার্টিশনটা যদি না থাকতো আমি বড় কিছু ভিতরে রাখতাম। হ্যাঁ, এই পার্টিশনটা কিন্তু আপনারা চাইলে খুলে ব্যবহার করতে পারবেন। উপরের এই পার্টটা রাখতে হবে, বাট উপরের পার্টটা যদি আপনারা না রাখেন তাহলে কিন্তু এই গ্যাস কিটটা এখানে লাগবে না। এই গ্যাস কিটটা লাগানোর জন্য উপরের পার্টটা থাকবে, বাট ভিতরের পার্টিশনটা আপনারা খুলে ব্যবহার করতে পারেন কিংবা রেখেও ব্যবহার করতে পারেন। এবং এখানে একটি বাকেটও পেয়ে যাচ্ছেন। আর 255 লিটার যে ফ্রিজটা আমি দেখালাম, আবার আপনি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ওই পাশে যাও, এই ফ্রিজটাও দেখেন, এই ফ্রিজটাও দেখেন। এটাতে বাকেট পাচ্ছেন এরকম, এটাতে বাকেট পাচ্ছেন এরকম, আর 300 লিটার বাকেট পাচ্ছেন এরকম। কেন বলেছিলাম 255টা আমার কাছে প্রিমিয়াম লাগে, কারণ ওর বাকেটের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে। এবং এই ডোরের মান, এটা 300 লিটারের ডোর, ছোট ডোর, ছোট ছোট দুইটা পার্ট, আর এটা একটা পার্ট হওয়া সত্ত্বেও এটা কিন্তু অনেক হেভি একটা ফ্রিজ। তো কোয়ালিটির দিকে চিন্তা করলে 255 বেস্ট চয়েস। আর সাইজের দিকে চিন্তা করলে কিন্তু আপনার 300 লিটার নিতে পারেন। রাফ ইউজের জন্য নিলে 255টা কিন্তু বলবো আমি বেস্ট একটা চয়েস হবে। দোকানপাটে ব্যবহার করার জন্য নিলেও কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। আর 300 লিটার যারা নিতে চান, 300 লিটারের ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালার দেখে কিন্তু আপনারা নিতে পারেন। আর যারা আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে 44,690 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে মাত্র 35,800 টাকা। তো এই ছিল 35,800 টাকার ডিপ ফ্রিজ। কিন্তু প্রতিটা আমি দেখলাম আপনি 125, 145, 205, 255, 300। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে ডিপ ফ্রিজ স্ট্যান্ড খাড়া দিয়ে ফ্রিজটা, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং সেটাতে কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পিছনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের এসি আছে। আমাদের প্রতিটা এসিতে কিন্তু 15 থেকে 18% ডিসকাউন্ট আমরা পারচেস করে থাকি। আপনারা ওয়ালটন এসিতে পাচ্ছেন হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা কিনা কোনো এসিতে কিন্তু আপনাকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে না। একমাত্র ওয়ালটনে কিন্তু আপনাকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা কিনা গ্রি বলেন, হায়ার বলেন, মিডিয়া বলেন, কেউ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে না। এবং ওয়ালটনের ইনভার্টার, সবচেয়ে লেটেস্ট যে মডেল ইনভার্টার মডেলটা কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনভার্টার এবং নন ইনভার্টার, আর মডেল নেম হচ্ছে ইনভার্টার। নন ইনভার্টার আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন আছে। ইনভার্টারও কিন্তু 1 টন, 1.5 টন, 2 টন আছে। গুগলে সার্চ করে আপনাদের ওয়ালটনের যে কোনো মডেলের এসি কিনেন না কেন আমাদের থেকে কিন্তু আপনারা ফ্ল্যাট 15 থেকে 18% ডিসকাউন্ট নিতে পারবেন। এবং ওয়ালটন এসি কিনলে কিন্তু আমাদের থেকে আমরা ফিটিংটা কোনো চার্জ নেই না, কোম্পানি থেকে বিনা পয়সা আপনাকে ফিটিং ইনস্টলেশন বাসায় করে দিয়ে আসবে। শুধুমাত্র এক্সট্রা যে অ্যাঙ্গেল এবং পাইপ, সেটা আমাদের থেকে কিনে নিতে হবে। অ্যাঙ্গেলটা শুধু কিনে নিতে হবে, পাইপও কিন্তু আপনার সাথে পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল। আপনারা ভিডিওটি যেহেতু কষ্ট করে করেছি, অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যেন আমি আপনাদেরকে আরো প্রয়োজনীয় এরকম তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।